ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাপন। একটু তোর নাই রে হে মায়া পাশানে বান্ধাহিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় গইরা গেলি পর তুই বাঁধলি নতুন ঘর, ভুল মানুষের হইলি রে আপন। একা একা যায় না থাকা হৃদয় শুধু পুরে, বিহায়া এই মনটাই আমার ভাবে শুধু তোরে। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাপন। একটুও তোর নাই রে মায়া পাশানে বান্ধাহিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। প্রকৃতির অপরূপ এক দৃশ্য, যে দৃশ্য দেখে আপনাদের মনটা ফ্রি হবে এবং সকলের ভালো লাগবে, সেই দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমার ভিডিওর মাধ্যমে। আশা করি সকলের ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন গ্রামের দৃশ্য, গ্রামীণ দৃশ্য এক অপরূপ দৃশ্য। আমি দুপুরবেলায় ঘুরতে আসলাম আমাদের ধান খেতে, সেই দৃশ্য দেখাচ্ছি আপনাদের সামনে। দেখেন প্রকৃতি কত সুন্দর এক রূপ এবং সৌন্দর্য দিয়ে এই সবুজ প্রকৃতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, তা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাইতেছি। কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা মাঠ, এমন একটা সৌন্দর্য দৃশ্য দেখে আমার অনেক ভালো লাগতেছে। তাই আমি দুপুর বেলায় এই দোলায় ফাঁকায় একা একাই আমি হাঁটতেছি। আসলে এই দৃশ্য আপনাদের সামনে দেখার পর আমার মনে হচ্ছে আপনারা যদি সরাসরি দৃশ্য দেখতে আসতেন কিংবা মাঠের মাঝে আসতেন, ধান খেতে আসতেন, তাহলে অনেকের ভালো লাগতো এবং সুন্দর একটা পরিবেশ তৈরি হতো। আশা করি আপনারা যে আমার ভিডিওটা দেখতেছেন অনেকের ভালো লাগবে। আমার মনে হয় নাই এইরকম দৃশ্য আপনারা কোথাও দেখছেন। দেখেন সবুজ ঘাট, সোনালী মাঠ, ধান ক্ষেত, সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা দৃশ্য, যা দেখে আমার অনেক ভালো লাগতেছে এবং সুন্দরভাবে আমি সেই দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে মানুষ গ্রামের দৃশ্য দেখার জন্য হয়তো গ্রামে পড়ে থাকে, সুন্দর মাঠ দেখে দিনের পর দিন নানা রকম মানুষ নানাভাবে গ্রামে বসবাস করে, সেই দৃশ্যগুলো আপনারা দেখতেছেন। এত সুন্দর একটা পরিবেশ এবং সুন্দরভাবে আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করতেছি। আসলে মানুষের মাঝে যে প্রকৃতি ভরে থাকে এবং সুন্দর একটা পরিবেশ গড়ে ওঠে, তা এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। কত সুন্দর রকম একটি দেখার দৃশ্য নয়। আমি হাঁটতেছি আর সামনের দিকে তাকাইতেছি, চিকন মাল্লি দিবা আপনাদের ওইদিকে কি বলে সেটা জানি না, আইল বলে বা মাল্লি বলে আমাদের এদিকে, সেটা দিয়ে হাঁটতেছি আর সেই ভিডিওটা আপনাদের সামনে দেখাইতেছি। আসলে গ্রামীণ দৃশ্য বা গ্রামের দৃশ্য এতটা সৌন্দর্য এবং প্রকৃতিময় হয়, তা আপনাদের সামনে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, কথাগুলো বলতেছি, আমার ভালো লাগতেছে এবং সামনের দিকে হাঁটতেছি। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমি নিয়মিত এইরকম ভিডিও আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলের ভালো লাগবে। তাছাড়া আমি সামনের দিকে যাইতেছি, ভিডিও শেষে আপনাদের কিছু মজার একটা দৃশ্য দেখাবো, সেটা দেখার জন্য আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আশা করি সকলের ভালো লাগবে। যে কথাটি বলতে চাইছিলাম যে সোনালী মাঠ, সবুজ সোনালী ফিরোজা রূপালী, রূপের নাই তো শেষ, এমন একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম যেটি দেখে আপনাদের ভালো লাগতেও পারে। একটা কথা আমি মাথায় সবসময় ঘুরপাক খায় দেখি যে সুন্দর একটা পরিবেশে নানান রকম দৃশ্য এবং প্রকৃতির যে অপরূপ দৃশ্য, সুন্দর রকম এই সব কিছু আপনাদের সামনে তুলে দেয়। ধান গাছটা দেখতে পাইলেন, আপনাদের আমি ধান গাছটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। কত সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা দৃশ্য। এটি হয়তো আপনারা অনেকে খেয়াল করে থাকবেন যে আমি যখন এই সুন্দর একটা পরিবেশে হাঁটতেছি, মনটা যে কত ভালো লাগতেছে। দুটো পাখি আমি দেখতে পেলাম, হঠাৎ করে পাখি দুটো আকাশ দিয়ে উড়লো। এটা শুধু আপনি গ্রামে থাকলে দেখতে পারবেন, তাছাড়া আপনি অন্য কোথাও দেখতে পারবেন না, যা আপনাদের সামনে আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। বিষয়টা খেয়াল করলে বুঝতে পারবেন যে সূর্য যখন
একটু দুপুরবেলায় লাল হয়ে আসে বা হলুদ হয়, এমন সময় ধান ক্ষেতগুলি এত সুন্দর দেখায় তা আমি ভাষায় আপনাদের সামনে প্রকাশ করতে পারবো না। আসলে একটা বিষয় আপনারা জানেন যে প্রকৃতির অপরূপ দৃশ্য যার মনেতে যেভাবে আসুক না কেন, যে রকমে আসুক না কেন, এমন একটা পরিবেশে আসে তা আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ভাইরে, মানুষ বলে যে গ্রামীণ দৃশ্য দেখতে নাকি অনেকটাই বিশ্রী হয়, বিশৃঙ্খল হয়। না, আমি বিশ্বাস করি না। আমি নিজের চোখে দেখতেছি এবং সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আসলে প্রকৃতির দৃশ্য, গ্রামীণ দৃশ্য, এটি শুধু মানুষের মনটাকে আকর্ষণ করে না, সবাইকে তার দিকে ফোকাস করতে এবং তার মনটাকে শীতল করতে, তার মনটাকে শান্ত বানাতে প্রকৃতির দৃশ্য সবসময় কাজ করে এবং সবসময় টানে, যা আপনাদের সামনে আমি এই ভিডিওটার মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আরেকটা বিষয়, মানুষ শহরে থাকে, শহরের যে কথাবার্তা, শহরের যে ভাবভঙ্গি, তারা কিন্তু সহজে এসে গ্রামের সাথে মিশতে পারবে না। এজন্য আপনারা যারা শহর কিংবা গ্রামীণ দুই জায়গাতে থাকেন, অবশ্যই আপনারা গ্রামীণ দৃশ্য সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন। যাই হোক, আমি কথার মাঝে হয়তো আমার ভুল ত্রুটি হয়ে